তো প্রিয় বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার জামাইয়ের ফুলকচি। খুব সুন্দর ফুলকচি বানিয়েছে। এটা দিয়ে কিন্তু বর্ষার সময় জামাই অনেক মাছ ধরে, আর আজকেও গিয়েছিল মাছ ধরতে, হয়তো কিছুটা মাছ পেয়েছে। জামাই কিন্তু ভিডিও বানাইতেছে। জামাই মাছ পাও নাই? এক কি মাছ পাইছো জামাই? হ্যাঁ, আর দেখাও তো তোমার মাছ ধরে, দেখাও একটু। কি মাছ নাই? তাই এখন ওখানে কিসের জন্য যাও? এই দেখো বন্ধুরা, আমার জামাই মাছ ধরতে গেছিলো, এই যে ওনার ফুলকচি। এই দেখো ওনার ওই যে ফুলকচি, উনি ব্যাগের ভিতরে হয়তো কিছু মাছ পেয়েছে, আমাকে দেখাবে না মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা, ওই যে জামাই এখন বোধহয় ওইখানে জাল পেতেছে, ওইখানে যাচ্ছে।